হরে কৃষ্ণ মহাপ্রসাদে আপনাদের স্বাগত। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আবারও চলে এলাম একটা সুন্দর সকাল নিয়ে। আমার লাডলি গোপালকে সঙ্গে করে শুরু করে দিলাম আজকের দিন। আজকে আমি নিয়ে এসেছি মহাপ্রসাদের খুবই সুস্বাদু একটি রেসিপি, সজনে ডাঁটার সর্ষে ঝাল। এই রান্নাটি এতটাই সুস্বাদু হয় যে আর কোনো কিছুই দরকার লাগে না। আপনারা ততক্ষণ ভগবানের সিংহার রূপ দর্শন করুন। আমি সজনে ডাঁটাগুলো আমান্য করে নিই। সর্ষেটাও একটু বেটে নিই। 2 চামচ সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, একটা কাঁচা লঙ্কা, অল্প সামান্য লবণ দিয়ে সর্ষেটা আমি বেটে নেব। আর এখানে সজনে ডাঁটা আমার ছিল 200 গ্রাম। শ্রীমুখমণ্ডল ধাম যিনি কত কোটি কাম সেনা বিহিকি সে নিরমিল মথিয়া লাবণ্য সিন্ধু তাহে নিগাড়িয়া ইন্দু মথিয়া। সর্ষে বাটা হয়ে গেছে, সজনে ডাঁটা আমান্য হয়ে গেছে। কড়াই দিলাম আমি সর্ষের তেল, কালো জিরে আর আমান্য করে রাখা সজনে ডাঁটাটা এবার আমি কড়াই দিয়ে দেব। খুব কম সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায় এবং খেতে খুবই সুস্বাদু হয়। অল্প সর্ষে বাটা নিয়েছি 2 চামচের মতো। এর মধ্যে দিলাম একটু জল, দিলাম একটু হলুদ। খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে অল্প পরিমাণ জল আমি দেব। ডাঁটা খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। এবার 5 মিনিট ঢাকা দিলেই তৈরি হয়ে গেল সর্ষে ডাঁটার ঝাল। আর আমি এর মধ্যে একটু দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা আগে বলতে ভুলে গেছিলাম। নবকঞ্জ দল আখি তারক ভ্রমরা পাখি ডুবি রহু প্রেম মকরন্দে সে রূপ দেখিল যে সে জানিল রসম। ডাঁটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি উপর থেকে দেবো অল্প একটু সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দেব। ঠান্ডা হলে এবার আমি তুলসী পত্র দিয়ে আমার প্রিয় লাডলি গোপকে ভোগ নিবেদন করব। আজকে আমার এই মহাপ্রসাদের প্রস্তুতি আপনাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন। ততক্ষণ আপনারা আমার লাডলি গোপুর কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে খুব শীঘ্রই অন্য কোনো ভিডিওর সাথে। এখন আমি অন্য ব্যঞ্জন সহকারে আমার প্রিয় লাডলি গোপে ভোগ নিবেদন করলাম। প্রসাদ এখন আমি নামিয়ে নেব, প্রহ্লাদকে প্রসাদ পেতে দেব এবং আমিও প্রসাদ পেয়ে বেরিয়ে যাব আমার কাজে। আজ তাহলে এই পর্যন্তই বন্ধুরা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলি হরে কৃষ্ণ।